আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ওয়েলকাম করছি আমার চ্যানেলে। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা বছরে কিন্তু আমাদের ঘরে ছোট সোনামণিদের ঠান্ডা, সর্দি, কাশি লেগেই থাকে। আবহাওয়া চেঞ্জের সময় বা শীতের মৌসুমে এর প্রকোপ আরও বেড়ে যায়। যদিও বাচ্চাদের ঠান্ডা লাগা, নাক দিয়ে পানি পড়া একটি কমন ব্যাপার, তবে বাচ্চাদের ঠান্ডা লাগার একদম শুরু থেকে যদি সঠিক ঘরোয়া চিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু তাদের কোনো রকমের ওষুধ ছাড়াই সুস্থ করা যায়। তাই আমি আজকে আপনাদের সাথে শিশুদের জন্য নিরাপদ একটি হোমমেড রেমেডি শেয়ার করব, যেটা কিনা বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং কার্যকারী। এই রেমেডিটি শিশুদের ঠান্ডা, সর্দি, কাশি দ্রুত ভালো করার পাশাপাশি শিশুদের বুকের কফ গলাতে সাহায্য করে। এটা আমি আমার মেয়ের শিশুরোগ বিশেষজ্ঞর সাথে পরামর্শ করে আমার মেয়ের যখনই এই ধরনের প্রবলেম দেখা দেয় তখন আমি ওকে এটা খাইয়ে দেই। আপনারা চাইলে আপনাদের শিশুদেরকেও খাওয়াতে পারেন। আলহামদুলিল্লাহ, এই রেমেডিটি খুবই ভালো কাজ করে। আশা করছি আমার মতো আপনারাও উপকৃত হবেন। চলুন তাহলে দেখে নেই এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হয়। রেমেডি তৈরি করার জন্য আমি এখানে ফ্রেশ 8 থেকে 10টি তুলসী পাতা নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো গুঁড়ো করা তুলসী পাতাও দিতে পারেন। আদা কুচি নিয়েছি এরকমের সাইজের 1 টুকরো আদা। 1.5 চা চামচ মধু নিয়েছি। চেষ্টা করবেন খাঁটি মধু নিতে। আর বাচ্চার বয়স যদি 1 বছরের কম হয় তাহলে বাচ্চাকে মধু দিবেন না, এর পরিবর্তে আপনারা আখের গুড় দিতে পারেন। নিয়েছি 1 চিমটি হলুদ গুঁড়ো। তারপরে একটা পাতিলে 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। তারপরে আমি একে একে তুলসী পাতা, আদা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মধুটাকে কিন্তু এই পর্যায়ে দেওয়া যাবে না, মধু জাল করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এবার এই হাঁড়িটাকে চুলায় দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 5 মিনিট জাল করব। আমার এই চ্যানেলে শিশু বিষয়ক যে কোনো টিপস এবং শিশুদের সহজ এবং পুষ্টিকর রান্নার রেসিপি দেওয়া হয়। আপনারা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাঁচ মিনিট পর কালারটা এরকমের হয়ে আসবে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার আমি এর ভিতরে মধু দিয়ে দিচ্ছি। তারপরে চামচ দিয়ে খুব ভালোভাবে মধু মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল রেমেডিটি। এটা আপনারা 1 বছরের নিচের বাচ্চাকে দিনে 2 থেকে 3 বার 1 চা চামচ করে দিতে পারবেন এবং 1 বছরের উপরের বাচ্চাকে 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার দিতে পারবেন, হালকা কুসুম গরম অবস্থায়, একেবারে নিশ্চিন্তে। কারণ এটা ন্যাচারাল উপাদান দিয়েই তৈরি, যার কারণে এর ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনাদের একটি লাইক এবং আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।